গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি শর্মিষ্ঠা। বন্ধুরা নিশ্চয়ই খুব ভালো আছো। ঈশ্বরের কাছে কামনা করি আমার সব বন্ধুরা যেন খুব ভালো থাকে আর সবসময় হাসি খুশিতে থাকে। এই বলেই আজকে ব্লগটা স্টার্ট করছি। থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে একটু ব্লগটা কিন্তু অন্যরকম, মানে ডেলি যে ব্লগ দিই তার থেকে একটু অন্যরকম। আজকে আমি তোমাদের সামনে দেখাবো যে কিভাবে আমি আমার ফ্রিজটাকে সুন্দরভাবে অর্গানাইজ করে রাখি আর ক্লিন করে রাখি। তো চলো ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, ব্লগটা কিন্তু একটুও স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। মিডিলে লাস্টে কিন্তু সব রকম আমি টিপস দেবো যে কীভাবে তোমরা ফ্রিজকে সুন্দরভাবে টিপটপভাবে রাখতে পারবে। তো চলো ব্লগটা স্টার্ট করা যায়। তো দেখো আমি চলে এসেছি এই ফ্রিজটা। আমি প্রথমে না ফ্রিজ থেকে যত রকমের জিনিসপত্র ছিল আমি সব একটা একটা করে বার করে রেখেছি। যদি আমি অন ক্যামেরায় সব একটা একটা করে বার করতাম তাহলে কিন্তু ব্লগটা অনেকটা বড় হয়ে যেত, তোমাদের দেখতেও ভালো লাগতো না। আর ফ্রিজ সবসময় ডিপ ক্লিন করবে যখন ফ্রিজে দেখছো কম, মানে জিনিসপত্র কম রয়েছে, যে জিনিসগুলো বাইরে বার করে রাখলে বেশি মানে নষ্ট হবে না সেই রকম। বা ধরো যদি ফ্রিজে আইসক্রিম থাকে তাহলে ফ্রিজ ডিপ ক্লিন করবে না। বা ধরো কিছু এইরকম জিনিস যেগুলো গলে যায় তা চট চট জলদি, সেই সময় সেগুলো কিন্তু খবরদার তোমরা সেই সময় ডিপ ক্লিন করতে যাবে না। তো দেখো আমার এখানে আমার এগুলো সব কাজ ফাজগুলো আমি এখানে ভালো করে একটু ভিমবার লিকুইড নিয়ে, আর কিচ্ছু নিইনি, ভিমবার লিকুইড নিয়ে ভালো করে একটু স্কচ ব্রাইট দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো আমার কিন্তু মোটামুটি র্যাকগুলো, কাচের র্যাকগুলো এমনিই পরিষ্কার, আমাকে কিন্তু ডিপ ক্লিন করতে হয় না। আর দেখো এখানে আমি এবার মিক্সারটা বানিয়ে নিচ্ছি, মানে ক্লিনারটা বানিয়ে নিচ্ছি যেটা দিয়ে আমি ক্লিন করবো ফ্রিজ ভেতরটা, যেটা দিয়ে ক্লিন করব। এখানে একটু জল নিয়েছি, ভিনিগার নিয়েছি, আর খাবার সোডাটা আমি তোমাদের দেখাতে ভুলে গেছি, এর মধ্যে আমি অলরেডি এই খাবার সোডাটা অ্যাড করে রেখেছিলাম। এইবারে তোমরা যদি ভিনিগার তোমাদের বাড়িতে না থাকে তাহলে পাতিলেবু তো মোটামুটি আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে, পাতিলেবুর রস না একটু চিপে দেবে, তাতে দেখবে জাম স্কিল খুব ভালো হবে আর ফ্রিজে যে গন্ধ হয় না সেই গন্ধটা চলে যাবে। তোমরা কিন্তু এমনি একটা রেমেডি করতে পারো, যা ধরো ফ্রিজে মাঝে মাঝেই গন্ধ হয়, তখন তোমরা কী করতে পারো, পাতিলেবু যেটা খেয়ে আমরা ফেলে দিই যে খোসাটা, সেই খোসাটা যদি না ফেলে ফ্রিজের ভেতর রেখে দাও না, তাহলে কিন্তু ফ্রিজ থেকে ওই গন্ধটা বেরোবে না। আর ফ্রিজে অপ্রয়োজনীয় জিনিস যেগুলো ধরো আমাদের কাজে লাগে না সেই সব জিনিস একদম রাখবে না। ফ্রিজ সবসময় নিড অ্যান্ড ক্লিন রাখবে, পরিষ্কার রাখবে, আর কম জিনিস রাখবে, মানে যেটুকুতে হয়ে যায় শুধু সেইটুকুই স্টোর করে রাখবে। তো দেখো আমার এখানটা পরিষ্কার হয়ে গেল। আর মাঝে মাঝে যদি ফ্রিজটাকে একটু ওপর একটু মানে হালকা ক্লিন করে নেওয়া যায় না সপ্তাহে সপ্তাহে, তাহলে কিন্তু ডিপ ক্লিনার করতে হয় না। দেখো আমার ফ্রিজটা কিন্তু এমনিই পরিষ্কার, তাও একবার তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে ডিপ ক্লিন করি। যেহেতু আমি প্রত্যেক সপ্তাহে একবার করে একটু মুছে রাখি, আর আমি কিছু কিছু টিপস ফলো করি যার জন্য না আমাকে ডিপ ক্লিন কিন্তু খুব একটা করতে হয় না। তো সেই টিপসগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা দেখো, একটুও স্কিপ করো না, তোমাদেরই কিন্তু আখেরে লাভ হবে। তো দেখো আমার এখানে সব রাখা, এই যে ধরো আমার এখানে ভেজিটেবল স্টোরেজ বক্সটা রয়েছে যেখানে আমরা ভেজিটেবল স্টোর করে রাখি, তো দেখবে এর নিচে যদি আমরা এরকম একটা প্লাস্টিক দিয়ে তার ওপর যদি আমরা ফ্রুটস ভেজিটেবল স্টোর করি, তাহলে কি হয়, জলটা অ্যাবজর্ব, মানে জল জমে না, সবজিতে বলো বা ফলে জল জমে না। আর স্টোরেজ বক্সের যে নিচে সবজির গুঁড়ো থাকে, অনেক সময় শাক পাতা দেখবে এঁটে যায়, চিপটে যায়, উঠতে চায় না, নোংরা হয়ে যায়, সেটা কিন্তু হবে না। তো এইবারে কী করবো, যখন তোমাদের মনে হবে প্লাস্টিকটাকে তুলে ভালো করে আবার একটু প্লাস্টিকটাকে ধুয়ে বা চেঞ্জ করে আবার একটা অন্য প্লাস্টিক পেতে দেবে, তাহলে কী বলতো তোমাদের ডিপ ক্লিন করতে হলো না, দেখো স্টোরেজ বক্স তোমার পরিষ্কার থাকবে। এই রকমভাবে তোমরা কিন্তু করতে পারো, মানে এই ছোটো ছোটো টিপসগুলো যদি করো ফ্রিজ কিন্তু খুব ভালো থাকবে, পরিষ্কার থাকবে। আর দেখো এই যে এরকম অ্যান্টিস্কিড যে ম্যাটগুলো পাওয়া যায় না, এইগুলো তোমরা অবশ্যই কিন্তু ফ্রিজে ইউজ করবে। এতে কি হয়, আমাদের ধরো ডাইরেক্ট কাচে কিছু স্ক্র্যাচ হয় না, মানে যে আমাদের তো এই র্যাকগুলো কাচের হয়, কাচের স্ক্র্যাচ হয় না। ধরো আমরা কিছু খাবার যদি স্টোর করে রাখি, মিষ্টি ফিষ্টি যখন স্টোর করে রাখি, সেই মিষ্টির রস পড়ে, ডাল ফাল পড়ে, মানে ঝোল পড়ে, কাচটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়।
সেমভাবে ডোরে যেখানে আমরা সসের বোতল রাখি, আলাদা অনেক রকমের জিনিস রাখি, তো সসের বোতলে অনেক সময় কী হয়, সস ইউজ করে হয়তো আমরা মুছে রাখলাম না, সেই অবস্থায় ধরো আমরা যখন ফ্রিজে রাখি না, তো ওই ডোরে কী হয়, বাজে একটা দাগ হয়ে যায়, মানে সসের দাগ হয়ে যায়। তো ওই জন্য আমি কী করেছি, এই যে অ্যান্টিস্কিড ম্যাটগুলো যেগুলো ধরো আমাদের বাড়িতে পড়ে আছে পুরনো, আগে ইউজ করতাম এখন ইউজ করি না, সেইটাকে আমি সাইজ ওয়াইজ কেটে না ধারেও এরমভাবে রেখে দিয়েছি। আর যখনই সসের বোতল তুলবে তখনই কিন্তু তার যে নিচের পোর্শনটা ভালো করে মুছে তারপরেই কিন্তু ফ্রিজে তুলবে। শুধুমাত্র সসের বোতল না, একটা টিপস বলি, যখন আমরা খাবার মানে আমাদের যদি লেফট ওভার খাবার যখন আমরা বেঁচে যায়, সেই খাবারটা যখন আমরা ফ্রিজে রাখি, তখন নিচটায় না মানে সেই পাত্রটার নিচটা ভালো করে মুছে তারপরে ফ্রিজে রাখবে, তাহলে কিন্তু ফ্রিজ অনেক পরিষ্কার থাকে। অনেককে দেখেছি বাটির মধ্যে যেহেতু ডাল গড়াচ্ছে নিচটায়, ধরো সার্ভ করেছে তার মধ্যে হয়তো ডাল লেগে আছে নিচটা বা তরকারি লেগে আছে, সেই অবস্থায় তারা ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছে, ফলে কিন্তু ফ্রিজটা খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এখন এখানে দেখো আমি শিট মাস্কগুলোও কিন্তু আমি এখানে রাখি। আর এখানে যে ডিপ ফ্রিজটার মধ্যে আমি স্টোর করি মাছ, সবাই যেটা আমরা মাছ মাংস স্টোর করে থাকি, প্লাস ধরো আমরা যে আদা রসুনের পেস্ট সপ্তাহে যেটা বেটে রাখি সেটা আমরা ডিপে রাখি। আইসক্রিম তৈরি করার যে মেটেরিয়ালস হয় মানে যেগুলো কী বলো ক্রিমগুলো, সেটা আমাদের ডিপে রাখতে হয়। তো সেইগুলো কিন্তু এই যে আমার আইসক্রিম তৈরি করার ক্রিম, এইটা কিন্তু আমি ডিপেই রাখি। বাটারটা ডিপে রাখি। তো এই জিনিসগুলো রাখি। আর দেখো এই যে স্টোরেজ বক্সগুলো আছে, এইগুলো আমার মেড চকলেটের বক্স, এগুলো আমি ফেলি না, এইগুলোকে আমি ইউজ করি নিই মাছ মাংস স্টোর করার জন্য। আর দেখো মোটামুটি আমার এখানে হয়ে গেল। এইবারে আমি তোমাদের দেখাচ্ছি আমি ভেজিটেবল কীভাবে স্টোর করে রাখি, মানে 3-4 দিনের ভেজিটেবল কিন্তু আমি কেটে রাখি, কেটে দেখো স্টোর করে রাখি। আর এই যে স্টোরেজ বক্সগুলো আছে না, এত ভালো কি বলবো, মানে আমার এত উপকারে এসছে, তোমরা আমি বলবো কেন, ভীষণ ভালো। আর এই স্টোরেজ বক্সের নিচে না এক রকমের ম্যাট রয়েছে প্লাস্টিকের, মানে আর একটা ট্রে টাইপের রয়েছে, যখন দেখবে আমরা ফ্রিজে কিছু রাখি তো ভেজিটেবলের মধ্যে জল জমে, তো সেই জলটা যা জমে তার নিচে আর একটা না ট্রে রয়েছে, তো জলটা যাতে নিচে অ্যাবজর্ব করে নেয়। তো দেখো আমার এখানে থোড় মোচা লাউ তারপরে হয়তো যে শাক পাতা সব কিন্তু আমি কেটে এইভাবে রেখেছি। তাহলে কি হয়, যখন যেটা যে ধরো যেদিনকে যেটা করব শুধু সেই বক্সটাকে বার করে আমরা ইউজ করতে পারি। আর এরকম লম্বা কন্টেনারগুলো না মানে ফ্রিজের জায়গাও খুব কম খায়, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে, ফ্রিজটা অনেকটা না অর্গানাইজ থাকে। আর এখানে আমি দেখো ডিম স্টোর করে রাখি, ডিম মোটামুটি আমার শেষ হয়ে এসছে, মানে এক পেটি করেই আমি ডিম আনি, এখন এই কটা রয়েছে, তো তোমাদের দেখালাম আমি ডিম কীভাবে স্টোর করে রাখি। এটাও একটা ফ্ল্যাট কন্টেনার, তো এটাও অনেকটা আমার কী বলবো জায়গা কম লাগে, এর ওপরেও কিন্তু আমি অনেক কিছু স্টোর করে রাখতে পারি। দেখো এই রকম ফ্রিজ অর্গানাইজার বক্সগুলো যদি কেনো না তোমরা, আমি তো বলবো ফ্রিজটা খুব সুন্দর, কিন্তু মানে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখা যায়। দেখো আমার ফ্রিজটা কিন্তু কত সুন্দর অর্গানাইজ লাগছে, আর নিট অ্যান্ড ক্লিন রাখছে, দেখতেও কিন্তু ভালো লাগে। আর লেবুগুলো দেখো এখানে মৌসম্বি লেবু আছে, আমি এরকম ঝুড়ির মধ্যে করে রেখে দিচ্ছি। আর এখানে আমি কড়াইশুঁটি ছাড়িয়ে রেখেছি, এটাকেও আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি, যখন ইচ্ছে হবে তখন আমি কড়াইশুঁটিগুলো বার করে দিতে পারবো। মানে এই রকম যদি ভাবে কাজ করা যায় তাহলে কিন্তু অনেকটা সময়ও বাঁচে, প্লাস সুন্দরভাবে অর্গানাইজও থাকে। আর দেখো এখানে আমার আটা মাখাটা রয়েছে, আর এখানে আমি আমার মেড ড্রাই ফ্রুটগুলো সব কাচের শিশি, মানে আমি সব কাচের জিনিসই বেশি ইউজ করি, তো কাচের এই শিশিটার মধ্যে আমি স্টোর করে রেখেছি। আর এখানে আমার স্টোন রয়েছে ফেশিয়াল স্টোন, তো এটাও আমি কিন্তু ফ্রিজে রাখি, যখন মনে হয় তখন এই ঠান্ডা ঠান্ডা ফেশিয়াল স্টোনটা দিয়ে আমি মুখে ম্যাসাজ করে নিই। তো এইবারে আসছি মানে বাইরের পার্ট ক্লিন করতে। তো দেখো আমি আমার বলেছি যে আমি আমার যেটা ঘরে তৈরি করেছি যে সলিউশনটা দিয়ে তোমাদের দেখিয়েছি, এটার ওপর আমার ভিডিও আছে, চাইলে তোমরা আমার ভিডিওতে গিয়ে মানে আমার চ্যানেলে গিয়ে দেখতেও পারো। তো দেখো ওটা দিয়েই কিন্তু আমি ভালো করে ফ্রিজটা ক্লিন করে নিচ্ছি, আর যথেষ্ট পরিমাণে কিন্তু আমার ফ্রিজটা চকচক করছে। ভালো করে হ্যান্ডেলের ধার ফাড়গুলো কিন্তু পরিষ্কার করে নিই, কারণ এই যে এই লাইনগুলোর মধ্যেও না প্রচুর পরিমাণে কিন্তু নোংরা হয়। আর আমি নিয়ম মাফিক কিন্তু ফ্রিজ একবার করে হলো মুছে নিই, যখন আমি আমার ফার্নিচার ক্লিন করি তখন কিন্তু আমি ফ্রিজটা মুছে নিই। আর ফ্রিজ পরিষ্কার করার সময় অবশ্যই কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, যে দেখবে ফ্রিজের সুইচ অফ করেছো কি না, এটা কিন্তু সবসময় মাথায় রেখে করবে, ফ্রিজের সুইচ অফ রেখে তারপরে কিন্তু তোমরা ফ্রিজ ক্লিন করবে।
আর দেখো এই যে আমরা ফ্রিজের হ্যান্ডেলে যে যে বাজার চলতি যে কভারগুলো ইউজ করি না, সেগুলো একদম ফালতু হয়, কি যেন এত বেশি মানে মানে এত বেশি লুজ হয়ে যায় ইউজ করতে করতে, মানে ভীষণই বাজে লাগে, মানে আর পুরো হ্যান্ডেলটাও কভার হয় না। তো তাই জন্য তোমরা এই টিপসটা যদি ফলো করতে পারো, ধরো এই যে তোমাদের বাড়িতে যদি রুমাল থাকে বা ছোটো টাওয়াল থাকে, তো এইরমভাবে সেফটি পিন দিয়ে যদি তোমরা সেট করে দিতে পারো না, তো ফ্রিজের হ্যান্ডেল কিন্তু অনেক বেশি পরিষ্কার থাকে আর পুরো টাইট পুরো সেট থাকে। এটা কিন্তু ভীষণ উপকারী একটা টিপস। তো বন্ধুরা, ব্লগটা কিন্তু প্রায় শেষের দিকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। তো দেখো বন্ধুরা, আমার পুরো ফ্রিজ পুরো কমপ্লিট, একদম ফ্রিজ সবসময় ছিমছাম রাখবে, পরিষ্কার রাখবে, অল্প জিনিস রাখবে, যেটুকু দরকার সেটুকু স্টোর করে রেখে দেবে। আমরা কিন্তু অনেক বাড়তি জিনিস, ডেট এক্সপায়ার হয়ে গেছে সেই সব জিনিসও কিন্তু আমরা ফ্রিজে স্টোর করে রেখে দিই, সেগুলোকে আগে কিন্তু ফ্রিজ থেকে ফেলে দেবে। তো দেখো আমার পুরো ফ্রিজ কিন্তু টিপটপ, অল্প জিনিস রেখেছি কিন্তু অর্গানাইজ করে রেখেছি। তো বন্ধুরা, ব্লগটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। আজকে এইটুকুই, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।